হ্যালো ফ্রেন্ডস, আমি অভিজিৎ আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আশা করি আপনারা ভালো আছেন। আমার গাড়িটা একটু সমস্যা হচ্ছিল, স্কুটিটায়। তো স্কুটিটাকে নিয়ে যাব একটু গ্যারেজে। তো চলুন, দেখা হচ্ছে রাস্তাতে। তারপর আপনাদের দেখাচ্ছি গাড়িতে কি প্রবলেম হয়েছে আর কীরকমভাবে সারানো হচ্ছে আর কত কী খরচা। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী যেসব ভিডিও আছে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমার ম্যাক্সু বুড়ি, এখন খাটের ওপর বসে রয়েছে। আমি বেরাবো, আমাকে বেরাতে দেবে না, দরজার সামনে গিয়ে দাঁড়াবে এক্ষুনি। ম্যাক্সু, একটু দাঁড়াও, আমি আসছি, ঘুরে আসছি। হ্যাঁ, ঠিক আছে, ঘুরে আসছি। ওকে। দেখতেই পাচ্ছেন, এই যে জানলার কাছে চলে এসেছে। জানলা দিয়ে উঁকি মেরে দেখবে, কারণ আমি এই গলি দিয়েই বেরাবো আর ও আমাকে দেখতে থাকবে ওপর দিয়ে। আর যতক্ষণ না আসছি ও দরজার কাছে বসে থাকবে। আর আমার গাড়ির হর্ন পেলে তো একবারে বুঝে যায়, সে যত দূর থেকেই মারি হর্ন, একবারেও বুঝে যাবে যে আমি এসে গেছি। আর তখনই ও লাফাতে লাফাতে চলে আসবে দরজার কাছে। হ্যাঁ, তাই তো ম্যাক্সু? ম্যাক্সু, তাই তো বুড়ি? চলো বসে থাকো। হ্যাঁ, টাটা, আসছি। তো ফ্রেন্ডস, এই হলো গাড়িটা, এই গাড়িটাই সারাতে যাব। প্রথমত এখান দিয়ে একটা সাউন্ড বেরাচ্ছে খুব। আর দ্বিতীয়ত হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব আর গিয়ার অয়েলটা চেঞ্জ করব। আর সাথে একটু ডিস্ক আছে, যে ডিস্কে একটু প্রবলেম হচ্ছিলো, তো ডিস্কের প্রবলেমটাও দেখাবো। তো ইঞ্জিন অয়েল আর গিয়ার অয়েলটা আনা আছে আগে থেকে। আমরা ইউজ করছি মতুলের 1030। আর এটা হলো গিয়ার অয়েল ATW90। তো চলুন, তো কানে এখন যাই গ্যারেজে আর গাড়িটাকে সারানোর ব্যবস্থা করি। তো এখন আমরা যাচ্ছি সোজা ছোটুদার গ্যারেজে। তো ওখানে গাড়িটাকে সারাবো। তো চলুন, দেখা হচ্ছে সোজা গ্যারেজে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি ছোটদার গ্যারেজে। আর এই যে আকাশ গাড়ি চেক করছে কোথায় কি প্রবলেম আছে, সেই দেখেও তারপর গাড়িতে হাত দিয়ে গাড়ির কাজ শুরু করবে। তো এই যে গাড়ির কাজ শুরু হবে এখন, গাড়ি ঢুকছে গ্যারেজে আর আকাশ গাড়িটাকে পার্কিং করছে। এই হচ্ছে আমাদের ডাক্তার গাড়ি। তো এখন ইঞ্জিন অয়েলটাকে ড্রেন করা হচ্ছে। প্রথমে ড্রেন করতে একটু টাইম লাগবে, পুরোটা ক্লিয়ার হয়ে গেলে দেন আমরা নতুন ইঞ্জিন অয়েল আবার ঢালবো। আর সাথে গিয়ার অয়েলটাও ঢালতে হবে, কারণ প্রথম থেকে গাড়ির সার্ভিসিং হয়েছে কিন্তু কখনো গিয়ার অয়েল চেঞ্জ হয়নি। আজকে ফার্স্ট টাইম গিয়ার অয়েলটা চেঞ্জ হবে। তো সামনে একটা সাউন্ড আসছিলো, সেই সাউন্ডটা ঠিক করার জন্য এটাকে খোলা হয়েছে সামনের পোর্শন থেকে। এই পোর্শনটা খুলতে হলো, তার জন্য খুলে এবার এখানে কোথায় লুজ হচ্ছে সেটাই দেখা হবে। কি কিছু ভেঙেছে বলে মনে হচ্ছে? হ্যাঁ, তো সামনে যে সাউন্ডটা হচ্ছিলো, সেই সাউন্ডটাকে মারার জন্য আপাতত ফেভিকুইক আর সাইকেলের টিউ ইউজ করা হচ্ছে। ওটা দিয়ে প্রাথমিক চিকিৎসা হচ্ছে, না হলে দেখা যাবে আলাদাভাবে রাবার কিনে আনতে হবে। তো সামনের সাউন্ডটা যাতে কমে যায় সেই ব্যবস্থায় চলছে। তো এখন ইঞ্জিন অয়েলটা ঢালা হচ্ছে, এই শুরু হয়েছে ইঞ্জিন অয়েল ঢালা। আর কিছুটা 200-র মতন কমাতে হয়েছে, কারণ স্কুটিতে একটু কম পরিমাণে ইঞ্জিন অয়েল লাগে যতটা থাকে। তো ভাই, পুরোটা ঢুকলো না বাকি থাকলো? কতটা ঢাললি? কতটা? 600 ঢাললি, 200 রয়ে গেল। লাগে 550। 550 লাগে? 600 দিয়ে যাবে। আচ্ছা। তো সামনের কাজটা মোটামুটি হয়ে গেছে, আর সামনে যেটুকু পোর্শন ছিল আবার কভার করে দেওয়া হচ্ছে। এরপর স্ক্রুগুলো লাগিয়ে দিলে সামনের কাজ কমপ্লিট। প্লাস আপনারা দেখে নিয়েছেন মোবিলও ডালা কমপ্লিট হয়ে গেছে। এবার হবে গিয়ার অয়েল আর সাথে ইন্ডিকেটার লাইটটা চেঞ্জ হবে।
চেঞ্জ নাও হতে পারে, কারণ অনেক সময় কার্বন সালফার জমে যায় বলে লাইটটা জ্বলে না। তো এবার গিয়ার অয়েল চেঞ্জ করার কাজটা শুরু হয়েছে, ইঞ্জিন অয়েলের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক, এই প্রথমবার গিয়ার অয়েল ফেলা হচ্ছে। পুরো টিউবটাই হয়ে যাবে রে আকাশ ওখানে? 120 ml 120 ml। তো মতুলের 80W90 এই গিয়ার অয়েলটাই ঢালা হবে, আর এটার দাম হচ্ছে মাত্র 75 টাকা। তো বন্ধুরা, ইঞ্জিন অয়েলের কৌটোর ভেতর থেকে এরকম একটা পয়েন্টের কুপন পাওয়া গেছে। আগে তো ঢাকনার নিচে একটা ডিসকাউন্ট কুপন থাকতো, কিন্তু এটা কৌটোর ভেতরে ছিল। ইঞ্জিন অয়েলটা ঢালার পরে এই জিনিসটা পাওয়া গেছে। তো এটার কাজটা কি আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট সেকশানে এটা একটু বলে দেবেন কী করতে হবে। এটা দেখতেই পাচ্ছেন পয়েন্টের কিছু অপশান আছে, 30 পয়েন্টস। তো আপনারা যদি জানেন যে এটার কি কাজ, কি করতে হবে, এটা আমায় একটু জানিয়ে দেবেন প্লিজ। গিয়ার অয়েলটা এখন ঢালা হচ্ছে, গিয়ার অয়েল দেখতে পাচ্ছেন। তো স্কুটির যে গিয়ার অয়েলটা আছে সেটা আলাদাভাবে ঢালতে হয়, বাইকে এটা করতে হয় না, কারণ বাইকে খালি ইঞ্জিন অয়েল চেঞ্জ করলেই হয়ে যায়। অনেকটা পড়েও গেল এই আকাশের জন্য, আকাশটা টাইমে নাটটা আটকায়নি বলে একটু ফেলে দিতে হয়, এর জন্য আকাশ মোটামুটি ফেলে দিল, অনেকটা ওয়েস্ট করে দিল আমার। তো খুব তাড়াতাড়ি হয়ে গেল গিয়ার অয়েলটা চেঞ্জ করা। এবার বাকি থাকলো ইন্ডিকেটারের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিকেটার দিলে এই যে সামনে জ্বলছে কিন্তু পিছনেরটা জ্বলছে না। তো এটাই প্রবলেম হচ্ছে, এই জিনিসটাই সারাতে হবে এখন। তো দেখতেই পাচ্ছেন পুরোটা খোলা হচ্ছে, কারণ ইন্ডিকেটার চেঞ্জ করার জন্য শুধু ইন্ডিকেটার খোলা যাবে না, তার জন্য পুরো সিটার পুরো বক্সটাই খুলতে হবে। এবার পিছন দিকে পুরো পোর্শনটা খুলে দেন আমরা ইন্ডিকেটারের কাজটা করব। পুরো খুলতে খুলতে কোথায় এসে দাঁড়িয়েছে দেখুন। এবার আরও খুলতে হবে বলছে, না হলে ইন্ডিকেটারে বেরাবে না। আর কতটা খুলতে হবে? এটা পুরো খুলতে হবে গাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা ইন্ডিকেটার লাইট চেঞ্জ করার জন্য পুরো গাড়ি ন্যাকেট করে দিতে হয়েছে। এত কিছু খোলার পর নাকি একটা ইন্ডিকেটারের লাইট চেঞ্জ হবে। তো কেন এরকম গাড়ির এরকমভাবে পার্টসের বানায়, ডিজাইন করে কেন আমরা বুঝতে পারি না। বাইকের হলে তো আরামসে খুলে যেত, একটা স্ক্রু খুললেই মাল বেরিয়ে আসতো, কিন্তু এটা দেখুন লাস্ট পর্যন্ত নিচ থেকে খুলতে হয়েছে, তারপরে গিয়ে এখন হয়তো বেরাবে, নাও বেরাতে পারে, কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। চেষ্টা চলছে এখনো, দেখি কতক্ষণে খোলা যায়। এটা যাকে খোলায় একই একটাই কেটেছে তো, এটাও কেটে গেছে। কি বলিস? ওই সাইডে জ্বলছিল ব্রেক মারলে চলে, আর ব্রেক লাইট গাড়ি স্টার্ট করলে হেডলাইট জ্বললে চলে, এটাও কেটে আচ্ছা, গেছে। ওটাও কেটে গেছে। ওটা নিয়ে দুটো নিয়ে আসি। কি করে কাটলো? এক পয়েন্ট কেটে গেছে দেখো না বলছি কি করে কাটলো? ও কেটে গেছে, দুটো জ্বলছে। যা, দুটো লাইট কেটে গেছে, একটা না দুটো। ব্যাক লাইটেরও কেটে রয়েছে, ইন্ডিকেটারও একটা কেটে রয়েছে, মানে দুটো লাইট এখন আমাদের চেঞ্জ করতে হবে। ভাবতে পারছেন কী অবস্থা? তার মানে হচ্ছে একটা ঠিক আছে, তার মধ্যে পুরো গাড়ি খুলতে হয়েছে এরমভাবে, দেখুন পুরো ছড়ানো ছিটানো পড়ে রয়েছে। তো লাইটও আনতে গেল ওদের গোডাউন থেকে, লাইটটা নিয়ে আসুক তারপর চেঞ্জ করা হবে। এসে গেছে দুটো লাইট নিয়েও, অনেক দূরে গেছিলো লাইটটা আনতে, হিমালয় পর্বতের মাথায়। তো সেখান থেকে নিয়ে এসে লাইট লাগিয়ে দিয়েছে। ও এবার কি সুন্দর লাইট জ্বলছে দেখুন, পুরো জাস্ট ওয়াও, বুঝলেন, আরামসে জ্বলছে। কিন্তু ইন্ডিকেটারের লাইটটা একটু ছোট দিয়ে দিয়েছে, এটা দেখতেই পাচ্ছেন, একটু বড়, আর ওটা দেখুন একটু ছোট, আলো মনে হচ্ছে কম হবে। তো লাইটটা ইনস্টল করা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন কভারগুলোকে আবার লাগাতে হবে, মানে যত কষ্ট করে খোলা হলো ততটা কষ্ট করে আবার ইনস্টল করতে হবে, আর সেই চেষ্টাই চলে যাচ্ছে এখনও পর্যন্ত। হতে হতে আর কতক্ষণ লাগবে টাইম বুঝতে পারছি না। এদিকে মেঘ করে এসেছে বাইরে, দেখতেই পাচ্ছেন, বৃষ্টি হওয়ার চান্সেস একদম 99%। তো একের পর এক ইনস্টল এখন চলছে, দেখতেই পাচ্ছেন। এটা দেখুন ঝুলছে পুরো কেরমভাবে, এই নিচ থেকে স্ক্রু লাগাচ্ছে এখন ছেলেটা। এখনও এত কিছু লাগানো বাকি রয়েছে, মানে পুরো ইনস্টলেশন বাকি, কিছুই হয়নি এখনও। প্লাস সিট খোলা রয়েছে। এই হতে হতে মোটামুটি যা টাইম লেগে যাবে বুঝতে পারছি বিকেল হয়ে যাবে আমার যেতে যেতে। সেই সকালবেলা এসছি, এখনও কাজ চলছে চলছে চলছে। আর আকাশ যা ঢিলেভাবে কাজ করছে, এতক্ষণে 5-6টা গাড়ি হয়ে যেত।
তো 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন, এখন ঘন্টা খানেক পর এটা ইনস্টল হচ্ছে, আবার রিইনস্টল হচ্ছে। আকাশ রিইনস্টল করছে এটাকে, আবার প্রায় হয়ে এসছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে টাটা বাই বাই করে বেরিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, এখন ডিস্কের কাজটা হচ্ছে। মোটামুটি ডিস্ক ব্রেকে একটু আওয়াজ হচ্ছিল গাড়ির ব্রেকটা মারলেই। তো এখন দেখা যাক ডিস্ক ব্রেকটা কতটা কি করা যায়। আশা করা যেতে পারে যে নোংরা জমেছে বা কিছু হয়েছে তার জন্য হচ্ছে। আর ডিস্ক প্যাডটা যেটা আছে সেটাকে একটু ঘষে দেওয়া হবে, ঘষে দিয়ে যদি ঠিক হয় তো ভালো, নাহলে ডিস্ক প্যাডটাকে চেঞ্জ করতে হবে। কারণ কাজ চলছে, ঘষাঘষির, এই যে ঘষছে দেখতে পাচ্ছেন, যত গায়ে জোর আছে সব লাগিয়ে দিয়ে ঘষছে। পরিষ্কার হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন এটাকে রিইনস্টল করা হচ্ছে ডিস্ক প্যাডটাকে। এটাতেও ঘন্টা 3 লাগবে, ও বলে দিয়েছে আমাকে। আমি একদম খেয়ে দিয়ে একদম রেডি হয়ে এসেছি। এখানে বালিশ ফালিশও নিয়ে চলেছি, ঘুমিয়ে পড়বো এখানে। ঘুম থেকে উঠে একবারে গাড়িটা নিয়ে যাব, কারণ ঘন্টা 3 বসে থাকা যাবে না, বুঝতেই পারছেন। তার মধ্যে ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, এই দেখুন ওয়েদার দেখুন, পুরো একদম পুরো জাস্ট লুকিং লাইক আ ওয়াও। পুরো একদম মেঘ করেছে, বৃষ্টি এক্ষুনি নেমে যাবে। আর তার মধ্যে আমরা এই কাজ করাতে এসেছি গাড়ি। সকালবেলা এসেছি, এখন ওই বিকেল হয়ে গেছে, এখনও কাজ চলছে আমাদের গাড়ি। এটাই হলো ছোটোদার গ্যারেজ। আর ছোটোদা দেখতেই পাচ্ছেন, ইনি হলেন এখানকার প্রপাইটার। আর প্রপাইটার দেখতে পাচ্ছেন গাড়ি একটা সার্ভিস করাচ্ছে। তো এখানে আপনারা অনেক কম টাকায় এবং ভালো কাজটা করাতে পারবেন। এখানে এসে যোগাযোগ করতে পারেন। ছোটোদার গ্যারেজ, খান মোহাম্মদ রোডে এটা অবস্থিত। তো আমার গাড়ি প্রায় হয়ে গেছে, আশা করা যেতে পারে। এবার বাড়ির দিকে যাব, এখান থেকে আর কোথাও যাব না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।